গরমের মধ্যে অবশ্যই আমরা ঠান্ডা অফার দিয়ে থাকি সবসময়, যাতে অফিশিয়াল প্রোডাক্ট থাকবে, অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিশিয়ালি ভাবে আপনি সার্ভিস পাবেন। গ্রি কিন্তু বাংলাদেশে খুবই পপুলার, খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যে আমাদের স্টক অ্যাভেলেবেল যতক্ষণ আছে এই প্রাইসের মধ্যেই আপনি প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। সর্বশেষ মডেল গ্রিন ইনভার্টারের মধ্যে, এরপর কিন্তু আর কোনো মডেল আসে না ইনভার্টারের মধ্যে আপনার ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল, ডেলিভারি সব কিছু সহ পেয়ে যাচ্ছে। মধ্যে কম বাজেটের মধ্যে যদি কেউ চান হায়ার নিতে, হায়ারে আপনার পেয়ে যাচ্ছেন 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছরের পিসিবি ওয়ারেন্টি। লাইসেন্স কিন্তু বাংলাদেশে 2024-এ মার্কেটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। সামনে তো মানে এখন যে গরমটা পড়ে গেছে অলরেডি, আর সামনে তো পহেলা বৈশাখ, মানে বৈশাখে তো আরো হিউজ গরম পড়বে সামনে। তো এই গরমে ঠান্ডা কি অফার আছে আপনাদের পক্ষ থেকে? গরমের মধ্যে অবশ্যই আমরা ঠান্ডা অফার দিয়ে থাকি সবসময়, যাতে কিনা কাস্টমার ঠান্ডায় থাকে, আমাদের অফারটা যেন ভালো মতন চলে, ওই সব ইন্টেনশন করে কিন্তু ভালো ধামাকা অফার দিয়ে থাকি আমরা। তো আজকেও তেমনই একটা অফার দিব, যেটা কিনা পহেলা বৈশাখ পর্যন্তই থাকবে। আচ্ছা আচ্ছা। পহেলা বৈশাখ 14 তারিখ থেকে স্টার্ট, আমাদের যে অফারটা থাকবে এটা 14 তারিখ পর্যন্তই থাকবে। আর তাও আবার লিমিটেড স্টক পর্যন্ত, আমাদের স্টক অ্যাভেলেবেল যতক্ষণ আছে এই প্রাইসের মধ্যেই আপনি প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন আশা করি। আর এসির মার্কেটটা খুবই হচ্ছে কমপ্লিকেটেড মার্কেট, মানে আজকে একদম কালকে আরেকটা হয়ে যাচ্ছে, এটা স্টকের উপর নির্ভর করে থাকে। আজকের ভিডিওতে আমাদের কোন কোন ব্র্যান্ডের এসিগুলো দেখাবো? আজকের ভিডিওতে গরম তো অলরেডি পড়ে গেছে, এখনই কিন্তু গরমের চাপ কিন্তু অলরেডি চলে আসছে। তারপরও আমরা আজকে যে অফারগুলো রাখবো সেগুলো কিনা বাংলাদেশে যেগুলো একটু পপুলার, যেগুলো মিড রেঞ্জের মধ্যে কাস্টমার খুবই পছন্দের, ইভেন কি সার্ভিস কোয়ালিটি তাদের অনেক ভালো, সেই সব ব্র্যান্ড নিয়ে কথা বলবো। সেসব ব্র্যান্ডের মধ্যে থাকবে ফার্স্ট প্রায়োরিটি থাকবে গ্রি থাকবে, তারপর হায়ার, তারপর হাইসেন্স, তারপর মিডিয়া, মানে অল এ টু জেড। হ্যাঁ, এই 4টা ব্র্যান্ডই কিন্তু এখন বাংলাদেশে খুবই পপুলার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সার্ভিস দিয়ে থাকে। তো এই 4টা ব্র্যান্ডের উপরে আজকে আমরা ধামাকা একটা প্রাইস দিব, যে প্রাইস আশা করি আমাদেরকে কেউ বিট করতে পারবে না। তারপর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা প্রাইস কি রিজনেবল পাচ্ছেন কি পাচ্ছেন না আমাদের কাছে। আচ্ছা, এই যে আপনাদের যে গ্রি, মিডিয়া, হায়ার যেটাই বলেন না কেন, ডাইকেন যেটাই বলেন না কেন, এই যে প্রোডাক্টগুলো এগুলো অফিশিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে? অফিশিয়াল প্রোডাক্ট থাকবে, অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিশিয়ালি ভাবে আপনি সার্ভিস পাবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে নিতে চায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারাও তো নিতে পারবে? হ্যাঁ অবশ্যই, আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে দিই, কুরিয়ার চার্জ প্লাস আয়রন অ্যাঙ্গেলটা আমরাই পে করি। আপনি শুধু জাস্ট প্রোডাক্ট রিসিভ করে ফিটিং করা নেবেন সদর থেকে। আচ্ছা, আপনাদের শপের লোকেশন অর্থাৎ শোরুমের লোকেশনটা যদি বলে দিতেন। আমাদের শপ লোকেশন হলো মোহাম্মদপুর নুরজাহান রোড, আমাদের শপ নেম হলো H.A ইলেকট্রনিক, মোহাম্মদপুর নুরজাহান রোড, ঢাকা 1207 X12 আমাদের শপ নাম্বার। আচ্ছা, আজকের ভিডিওতে প্রথমে আমাদেরকে কোন প্রোডাক্ট? সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি গ্রি নিয়ে, কারণ গ্রি কিন্তু বাংলাদেশে খুবই পপুলার, খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যেটা কিনা আপনার স্যামসাং, ডাইকিং, জেনারেল, শার্পের পরে কিন্তু তাদের লিস্ট চলে আসে, তারা কিন্তু টপ র্যাঙ্কিংয়ের মধ্যে ভালো একটা প্লেস ধরে রাখছে তারা। তো আপনারা যদি গ্রি কেউ নিতে চান, গ্রি আমাদের কাছে 3টা মডেল হয় ইনভার্টারের, আমরা ইনভার্টার 3টা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। উপরে যে মডেলটা দেখতে আছেন এটা কিন্তু খুবই পপুলার গ্রির XAB মডেল, যেটা কিনা 2 সাইড থেকে ডিজাইন করা আছে সিলভার কালারের, রাউন্ড শেপ বডি, এটা কিন্তু খুবই পপুলার, কাস্টমার খুবই পছন্দের একটি। আর এরই নিচে কিন্তু আবার রয়েছে XPUV, যেটা কিনা আপনার সর্বশেষ মডেল গ্রিন ইনভার্টারের মধ্যে, এরপর কিন্তু আর কোনো মডেল আসে না ইনভার্টারের মধ্যে। আর এটা হলো XPUV মডেল, যেটা কিনা আগে ম্যাট বডি ছিল, এখন কিন্তু 2025-এ এটা গ্লসি করা হয়েছে। আর এটার ফিল্টারটা কিন্তু আপনারা উপর দিয়ে পেয়ে যাচ্ছেন, এটার ফিল্টারটা উপর দিয়ে খুলতে হয়। আচ্ছা, আর আরেকটা হয় XLMBটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ইনভার্টারের 3টা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমরা শুধু আপনাদেরকে 1.5 টনের প্রাইসগুলো বলবো, কারণ 1 টন আর 2 টনের প্রাইসটা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে জেনে নেবেন। তো আমরা গ্রি 1.5 টন যে মডেলটা দেখতেছেন আপনি, 1.5 টনটা আমরা রাখবো মাত্র 67,500 টাকা। এটা হচ্ছে 1.5 টনের ক্ষেত্রে, এটার সাথে তো ইনস্টলেশন ফ্রি থাকছে। জি, মাত্র 67,500 টাকার মধ্যে ঢাকা সিটির মধ্যে আপনার ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল, ডেলিভারি সবকিছু সহ পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, আমাদের কোনো প্রকার হিডেন চার্জ নাই। অনেকেই দেখবেন যে অনেকে কাস্টমার যে এটাতে এত, এটাতে এত, এই ওয়েবসাইটে এত প্রাইস, এই ওয়েবসাইটে এত প্রাইস, তারা যারাই আমাদের কাছে আসেন না কেন তাদেরকে সাথে সাথে আমরা প্রমাণও দিয়ে দিই। তারা অবশ্যই তাদেরকে আমরা বলি যে আপনি একটু তাহলে কষ্ট করে আবার ওয়েবসাইটে ঢুকে তাদেরকে ফোন দেন, জিজ্ঞেস করেন যে আপনাকে সব কিছু সহ দিচ্ছে কিনা। তখনই তারা যখন ফোন দেওয়ার পর তারা বলে যে এক্সট্রাভাবে অ্যাঙ্গেলের জন্য এত টাকা চার্জ অ্যাড হবে, বা আপনার ডেলিভারির জন্য এত টাকা চার্জ অ্যাড হবে। বাট আমাদের এই ধরনের কোনো হিডেন চার্জ নাই। আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি আপনাকে 67,500, এই 67,500-র মধ্যে আপনি ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল, ডেলিভারি পেয়ে যাবেন, সাথে 10 ফিট কপার পাইপ থাকবে। 10 ফিটের বেশি যদি লাগে
সেটা আপনাকে পে করতে হবে, আর হলো আপনার বাসার ইলেকট্রিক লাইনটা আপনাকে কমপ্লিট করে রাখতে হবে। আচ্ছা, এই হায়ারের ক্ষেত্রে কিন্তু 2 টন এবং 1 টনও কিন্তু अवेलेबल আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর যারা আশেপাশে আছেন মোহাম্মদপুরে সরাসরি শোরুমে চলে আসবেন। আচ্ছা, এরপরে কোন পিওভি এর প্রাইসটা কি রকম পড়বে ভাই? সেম আমাদের ইনভার্টার 3টা মডেল, যে মডেলটা নেন কেন তিনটা মডেলের সেম প্রাইস পড়বে 67500 টাকা। এটা ইনভার্টারের ক্ষেত্রে। আচ্ছা, নন ইনভার্টার লাগে নন ইনভার্টার নিতে পারবেন, অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে নন ইনভার্টার প্রাইসটা জেনে নেবেন। আচ্ছা, আর এরপর যদি আরেকটু রেঞ্জের মধ্যে কম বাজেটের মধ্যে যদি কেউ চান হায়ার নিতে, হায়ার কিন্তু গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড। বাংলাদেশে কিন্তু 2025-এ তারা এমন কিছু ধামাকা ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে আসে যাদের কারণে কিন্তু এশিয়ার মধ্যে এরাই ফার্স্ট যে আপনাকে 4 বছরের পিসিবি ওয়ারেন্টি দিচ্ছে। 4 বছরের পিসিবি ওয়ারেন্টি দিচ্ছে। কারণ কি আপনার অন্যান্য ব্র্যান্ড কিন্তু 1 বছর দিত, বাট এখন কিন্তু আপনার হায়ারে আপনার পেয়ে যাচ্ছেন 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 4 বছরের পিসিবি ওয়ারেন্টি আর 2 বছরের ফ্রি সার্ভিস। 2 বছরের ফ্রি সার্ভিস। 2 বছর আবার 4টা ক্লিনিং ফ্রিও পাবেন আপনি, মানে 4টা ক্লিন ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এটা হায়ারের ক্ষেত্রে কোন কোন মডেল আছে এবং প্রাইসটা কি রকম? হায়ারের আমাদের আজকে যেটা স্ক্রিনে দেখতেছেন উপরে যে মডেলটা, এটা কিন্তু 2025-এর লেটেস্ট মডেল। আচ্ছা, এটা কিন্তু 19000 বিটিউ বা 1.6 প্রো বলা হয়। এটা কিন্তু 2025-এ ওরা লেটেস্ট লঞ্চ করছে মার্কেটে। সো আপনারা যদি 25-এ 19000 বিটিউ যে মডেলটা এটা নিতে চান, আমাদের কাছে সেটা অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ 18000 বিটিউ বা 1.5 টন যদি নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি দুইটা যেটা নেন না কেন আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়া ইউভি কুলও আছে আমাদের কাছে হায়ারে, যেটা কিনা ডক্টর এসি বলা হয়। ইউভি প্রোটেক্ট আছে, ওয়াইফাই আছে। এটা কিন্তু 1.5 টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনার যদি ইউভি কুলটা লাগে আমরা ইউভি কুলটা দিতে পারবো। আর যদি এনার্জি কুল লাগে বা ইন্টারেস্ট কুল লাগে বা আলটিমেট, যেটা কিনা 2025-এর একেবারে লেটেস্ট মডেল, এটা হচ্ছে একদম ইউনিক। হ্যাঁ, লুকিং বলেন সবকিছু, এটাতে ইউভি প্রোটেক্ট আছে, ওয়াইফাই আছে, ট্রিপল ইনভার্টার আছে, আইফিল টেকনোলজি আছে, একের মধ্যে সব দিয়ে দিয়েছে কিন্তু এবার আলটিমেট কুলে। সো আমাদের হায়ারের প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো হিট কুলো লাগে আমরা হিট কুলো দিতে পারবো, যেটা কিনা যে গরম প্লাস ঠান্ডা যদি লাগে আমাদের কাছে সেই মডেলটা অ্যাভেলেবেল আছে, ওইটা আমরা দিতে পারবো। বাট আমরা শুধু আজকে আপনাদেরকে ক্লিন কুলের প্রাইসটা বলে দিব, আর আপনারা যদি অন্য মডেল লাগে সেটার প্রাইসটা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ওই প্রাইসগুলো দিয়ে দিব। আচ্ছা, আপনারা যদি কারো 1.6 টনের যেটা 19000 বিটিউ যদি কারো লাগে, এটা আমরা রাখবো মাত্র 58000 টাকা। মাত্র 58000 টাকা। শুনতে অবিশ্বাস্য হলো, এটাই সত্যি যে মাত্র 58000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি 1.6 টন। যাদের রুম কিনা 180 স্কয়ার ফিট থেকে একটু বড় 190 200, তাদের জন্য কিন্তু আপনার 1.6 টনটা খুবই ভালো হবে। মানে 1.5 টনও হবে না, কিংবা 2 টন বেশি হয়ে যাবে। হ্যাঁ, 2 টন বেশি হয়ে যাবে, তাদের জন্য কিন্তু 1.6টা একদম পারফেক্ট হবে। সো এটা আমরা রাখতেছি 58000 টাকা। আর যদি কারো 1.5 লাগে, 1.5 টনটা যদি লাগে, আমরা 1.5 টনটা রাখতেছি মাত্র 57000 টাকা। মাত্র 57000 টাকা। জি, মাত্র 1000 টাকা ডিফারেন্স থাকবে। আচ্ছা আচ্ছা, লেটেস্ট যেটা আসছে ওটার প্রাইস, লেটেস্ট যেটা আছে আলটিমেট কুল, আজকে আমরা আলটিমেট কুল আপনাদের এমন ধামাকা একটা প্রাইস দিব, এই প্রাইস মনে হয় না আপনি এই গরমের মধ্যে এই রেঞ্জের মধ্যে আপনাকে অন্য আর কেউ দিতে পারবে। আমরা আলটিমেট কুলটা রাখতেছি মাত্র 73500 টাকা। আচ্ছা, এটা কি মেটাল নাকি গ্লাস ফিনিশিং ভাই? গ্লাস ফিনিশিং। গ্লাস ফিনিশিং। আচ্ছা আচ্ছা, 73500 টাকা এটা ইনস্টলেশন সাথে ফ্রি পাচ্ছে। তারপর এতটুকু বলতে পারি, যদি আলটিমেট কুল কারো যদি লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যেটুকু পারি আমরা চেষ্টা করব আপনাদের জন্য বেটার কিছু দেওয়ার। আচ্ছা, এরপর আমাদের কোন ব্র্যান্ডেরটা দেখেন? তারপর হলো যে হাইসেন্স নিয়ে কথা বলতে চাই। হাইসেন্স কিন্তু বাংলাদেশে 2024-এ মার্কেটে ঢুকে 24-এ ঢুকে কিন্তু তাদের পারফরমেন্স খুবই ভালো ছিল, স্টিল এখনও তাদের পারফরমেন্স খুবই ভালো। তারা 2025-এর লেটেস্ট মডেল নিয়ে আসে, যেটা উপরে মডেলটা দেখতেছেন এটা কিন্তু 2025-এর লেটেস্ট মডেল। দুই সাইড থেকে পানি কালারের একটু ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটু বডিটা রাউন্ড শেপ করা হয়েছে, আর দেখতেও খুব প্রিমিয়াম লাগে এটা। আর এরই ছাড়া যদি 24-এর মডেলটা যদি কারো লাগে, এটা কিন্তু নিচে যেটা দেখতেছেন এটা হলো 2024-এর মডেল, যেটা কিনা দিয়ে সর্বপ্রথম মার্কেটে তারা আসে। আর এরাই প্রথম কিন্তু এশিয়ার মধ্যে যে 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি নিয়ে আসে মার্কেটে। 12 বছরে? হ্যাঁ। আর এটা তো কিন্তু সেম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 4 বছরের পিসিবি ওয়ারেন্টি, আর হলো 2 বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা, প্রাইস কিরকম পড়বে? প্রাইস যেটা বলবো, প্রাইস 2025-এ যে মডেলটা আসছে 2025-এর মডেলটা আমরা রাখতেছি মাত্র 57000 টাকা। আর যদি কারো 24-এর মডেলটা লাগে, আমরা 24-এর মডেলটা রাখতেছি মাত্র 58000 টাকা। তাও আবার ঢাকা সিটির মধ্যে ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল ডেলিভারি সবকিছু সহ। আচ্ছা, এই প্রাইসটা শুধুমাত্র 14 তারিখ পর্যন্ত এবং 1 বৈশাখ পর্যন্ত। হ্যাঁ, অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ স্টক কিন্তু এখন একটু নড়াচড়া দিয়েছে। আচ্ছা, এরপরে কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখেন? এছাড়া যদি কারো মিডিয়াও লাগে, আমাদের কাছে মিডিয়া অ্যাভেলেবেল আছে। মিডিয়া ইনভার্টার যদি কারো লাগে আমরা মিডিয়াও দিতে পারবো। মিডিয়াটা আমরা রাখতেছি মাত্র
1.5 টন 56,500 টাকা। 56,500 টাকা। জি। এটাও তো এটার সাথে ইনস্টলেশন লোয়ার অ্যাঙ্গেল ডেলিভারি সবকিছু সহ পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে তো অফিশিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি যেটা প্রোভাইড করে সেটা করে দিচ্ছে। অফিশিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিশিয়ালি ভাবে আপনি সার্ভিস পাবেন। আচ্ছা, কোনো সার্ভিসের প্রয়োজন হলে সেক্ষেত্রে কি আপনাদের সাথে কন্টাক্ট করবেন নাকি অফিশিয়ালি ভাবে কাস্টমার কেয়ার নাম্বার যোগাযোগ করবেন, কাস্টমার কেয়ার থেকে লোক আপনার বাসায় চলে যাবে আপনার অ্যাড্রেস অনুযায়ী। আচ্ছা, আপনাদের সব লোকেশন যদি লাস্ট পারে। আমাদের সব লোকেশন হলো মোহাম্মদপুর নূরজাহান রোড, আমাদের শপ নেম হলো H.A Electronics X12 নূরজাহান রোড মোহাম্মদপুর ঢাকা 1207। আচ্ছা, অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও তো নিতে পারবে। হ্যাঁ অবশ্যই নিতে পারবে, এই অফার কিন্তু জাস্ট 14 তারিখ পর্যন্ত। ওকে ভাই, 14 এপ্রিল। অনেক ধন্যবাদ আপডেটটা জানার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম